DDR4 2666 মেগাহার্টজের এই র্যামটি হিটসিং সহ একটি র্যাম থাকবে। এভারেস্ট ব্র্যান্ডের একটি গেমিং কেসিং রেখেছি, অত্যন্ত ভালো মানের গুড লুকিং একটি কেসিং থাকবে। সামনে গ্লাস অ্যাকুরেট 250 ওয়াট, এই যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। প্যাকেজের মধ্যে কিন্তু সবকিছু ইনটেক থাকতেছে। Core i5 6th জেনারেশন, অত্যন্ত জনপ্রিয়, একদম কম বাজেটের মধ্যে বা রিজনেবল বাজেটের মধ্যে অত্যন্ত আকর্ষণীয় একটি প্যাকেজ। 256 জিবি এসএসডি দিয়েছি। এই প্রসেসর দিয়ে যারা পিসি বিল্ড করবেন তারা কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজ, একদম বিগিনার লেভেলে যারা আছেন বা মোটামুটি অ্যাডভান্স লেভেলে যারা আছেন তারাও কিন্তু এই প্রসেসর দিয়ে কাজ করতে পারবেন। সম্পূর্ণ রিমোট কন্ট্রোল একটি কেসিং। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যতদিন ব্যবহার করেন ততদিন কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি থাকবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন এন্ড আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি আরো একটি চমৎকার পিসি বিল্ডের ভিডিও। যারা হচ্ছে বিগিনার কাজ করতে চান কিংবা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান, আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু সব ধরনের পিসি দেখানো হবে। সো যারা আছেন নতুন কোনো ফ্রিল্যান্সিং শিখতে চান কিংবা MS ওয়ার্ড, এক্সেল কিংবা কম্পিউটার যে বেসিক কাজগুলো আছে তারা করতে চান, তাদের জন্য আজকের ভিডিও তো থাকছে পিসি বিল্ড। আর এছাড়া যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তাদের জন্য তো থাকছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আছি রায়হান আর শুরু করছি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমাদের সাথে গ্রেট প্লাস থেকে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রায়হান ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকের ভিডিওতে কোন কোন রেঞ্জের পিসি বিল্ড থাকছে? একদম বিগিনার লেভেল শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত গেমিং ফ্রিল্যান্সিং এর জন্য আমরা তিনটি সেট আজকে রেডি করেছি। প্রথম যে প্যাকেজটি থাকবে, এই প্যাকেজের মধ্যে আমরা Core i7 4th জেনারেশন দিয়ে রেডি করেছি। যারা একদমই সীমিত বাজেটের মধ্যে Core i7 প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য আমরা আজকে প্রথম প্যাকেজটি রেডি করেছি। এই প্যাকেজটির বাজেট পড়বে মাত্র 14500 টাকা। মাত্র 14500 টাকা হলেই কিন্তু Core i7 4th জেনারেশন দিয়ে সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে আমরা Core i7 এর প্রসেসর রেখেছি। সাধারণত আমাদের কাস্টমাররা জানেন যে Core i7 4th জেনারেশন, সাধারণত 10 জেনারেশনের নিচে প্রসেসরগুলো সাধারণত খোলা প্রসেসর থাকে। এই প্রসেসর কিন্তু ট্রে প্রসেসর হয়ে থাকে। এই প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, কারণ প্রসেসর নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই খুবই কম থাকে। এই প্রসেসর দিয়ে যারা পিসি বিল্ড করবেন তারা কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজ, একদম বিগিনার লেভেলে যারা আছেন বা মোটামুটি অ্যাডভান্স লেভেলে যারা আছেন তারাও কিন্তু এই প্রসেসর দিয়ে কাজ করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসর যদি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, তারপরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের পাশাপাশি আমরা যে র্যামটি রেখেছি, হিটসিং সহ একটি র্যাম রেখেছি, HyperX Fury কিংস্টন ব্র্যান্ডের একটি র্যাম আমরা দিয়েছি এই প্যাকেজের মধ্যে। এই র্যামটি DDR3 1600 মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটিতে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আমরা সীমিত বাজেটের জন্য এখানে 8 জিবি র্যাম রেখেছি। যদি কারো বাজেট বেশি থাকে বা কারো যদি প্রয়োজন থাকে তাহলে কিন্তু কাস্টমাইজ করে সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন, 16 জিবি র্যাম করে নিতে পারবে। সেটা অবশ্যই বাজেট অবশ্যই বাড়বে। তো আমরা এই প্যাকেজের মধ্যে 8 জিবি র্যাম দিয়েছি হিটসিং সহ। HyperX ব্র্যান্ডের এই র্যামটিতে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। 3 বছরের? জি, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে এসএসডি দিয়েছি, এই প্যাকেজের মধ্যে স্যামসাং ব্র্যান্ডের একটা এসএসডি থাকবে। 256 জিবি এসএসডি আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। 256 জিবি এসএসডি তে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। 3 বছরের? জি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে। দেখতে পাচ্ছেন ইনটেক একটি মাদারবোর্ড। আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে সবকিছু ইনটেক রেখেছি, শুধু প্রসেসর বাদে। কারণ জানেন যে প্রসেসর সাধারণত খোলা প্রসেসর হয়, 10 জেনারেশনের নিচে প্রসেসর কিন্তু খোলা থাকে, ট্রে প্রসেসর বলা হয়। তো এই প্যাকেজের মধ্যে মাদারবোর্ডটা ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। যদি কেউ চায় যে এই বাজেটের মধ্যে ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে তারা কিন্তু গিগাবাইট অথবা আসুসের যে ইউজড যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবে। সেই মাদারবোর্ডগুলোতেও কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটি নতুন একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিছু সুযোগ সুবিধা থাকছে, যেমন আপনার এই মাদারবোর্ডে M.2 স্লট থাকবে, NVMe স্লট থাকবে। এই মাদারবোর্ডে HDMI পোর্টও কিন্তু থাকতেছে। তো যারা HDMI পোর্ট ব্যবহার করতে যাচ্ছেন তারা কিন্তু এই মাদারবোর্ডটি নিতে পারেন। এই মাদারবোর্ডটি ইসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড, ইনটেক একটি মাদারবোর্ড। পারফরম্যান্সের দিক থেকে মাদারবোর্ড কিন্তু অনেক ভালো মানের একটি মাদারবোর্ড। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি দিয়েছি, ভ্যালুটপ ব্র্যান্ডের একটি কেসিং থাকবে। এই কেসিংটি অত্যন্ত আকর্ষণীয় এবং কম বাজেটের মধ্যে কিন্তু খুব ভালো মানের একটি কেসিং। এই কেসিংটি ভ্যালুটপ ব্র্যান্ডের বিল্ট ইন পাওয়ার সাপ্লাই, অত্যন্ত ভালো মানের একটি অফিসিয়াল একটি কেসিং। এই কেসিং এ কিন্তু আলাদা কোনো পাওয়ার সাপ্লাই লাগাতে হবে না, কারণ আপনারা জানেন যে ভ্যালুটপের কিন্তু বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে। এই কেসিং এর ভিতরে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেই পাওয়ার সাপ্লাইতে অ্যাকুরেট 200 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং এই প্যাকেজের সাথে আমরা যেই কিবোর্ডটি দেখেছি, ফরেভ ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে। কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ 8 জিবি কিন্তু থাকবে, রেড গ্রিন ব্লু একদম কম্বো একটি 8 জিবি লাইটিং একটি কিবোর্ড মাউস আমরা দিয়েছি এই প্যাকেজের মধ্যে। তো যারা একদম সীমিত বাজেটের মধ্যে Core i7 পিসি বিল্ড করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই সেটআপটি নিতে পারবেন Core i7 4th জেনারেশন দিয়ে মাত্র 14500 টাকায়। মাত্র 14500 টাকা। আর যারা আরেকটু কমে নিতে চান তারা কিন্তু এই প্যাকেজটাকে একটু কাস্টমাইজ করে Core i5
4 জেনারেশন দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু 1000 থেকে 1500 টাকা মাইনাস হবে। 1000 থেকে 1500 টাকা মাইনাস করলে কিন্তু Core i5 4 জেনারেশন দিয়ে এই সেটআপটাই নিতে পারবে। আচ্ছা, এর সাথে যদি কেউ মনিটর নিতে চায় তাহলে কত টাকা? মনিটর আমরা এই প্যাকেজের মধ্যে রাখি নাই, যদি মনিটর নিতে চায় সেক্ষেত্রে আলাদা মনিটর নিতে হবে। বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে রয়েছে, একদম 3500 টাকা থেকে শুরু করে 17 ইঞ্চি 3500 টাকা থেকে শুরু করে 4500, এবারে 7000 8000 বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী মনিটরের দাম আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী মনিটরের দাম আছে। যে কেউ তার বাজেট অনুযায়ী কিন্তু মনিটরগুলো নিতে পারে। আমাদের কাছে চায়না মনিটর এবং ব্র্যান্ডের মনিটর সব ধরনের মনিটর রয়েছে। 1 বছর থেকে 3 বছর পর্যন্ত ওয়ারেন্টির মনিটরগুলো আমাদের কাছে পাওয়া যাবে। আমরা সীমিত বাজেটের মধ্যে প্যাকেজটি দিয়েছি, যদি কেউ মনিটর নিতে চায় সেক্ষেত্রে আলাদা মনিটর পারচেজ করে নিতে পারবে এই প্যাকেজগুলোর সাথে। আচ্ছা ভাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এই যে বিলটা দেখালেন সেই বিলটা দিয়ে কি কাজ করা যাবে? প্রাইমারি লেভেলের যে কাজগুলো আছে এবং মিড লেভেলের যে কাজগুলো আছে, যারা বিগিনার হিসেবে ফ্রিল্যান্সিং শুরু করতেছে বা শুরু করবে এবং মোটামুটি কাজও করতেছে তারা কিন্তু, কারণ এটা কিন্তু Core i7 4 জেনারেশন, Core i7 4 জেনারেশন 4 কোরের একটি প্রসেসর। আপনারা জানেন যে অত্যন্ত ভালো মানের একটি প্রসেসর এবং কম বাজেটের মধ্যে। এটা দিয়ে ফ্রিল্যান্সিং এর প্রাইমারি লেভেলের বা বিগিনার লেভেলের যে কাজগুলো আছে, ফটো এডিট, ছবি এডিট বা যারা টুকটাক ভিডিও এডিট করতে চায় তারাও কিন্তু করতে পারবে এবং পাশাপাশি কিন্তু গেমসও খেলতে পারবে, কারণ এটা Core i7 4 জেনারেশন। গেমসও যদি কেউ ফ্রি ফায়ার খেলতে চায় তা কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবে Core i7 4 জেনারেশন এই পিসি বিলটি দিয়ে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে একদম বিগিনার লেভেলে কাজ শুরু করতে চান, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ফটো এডিটিং এইসব ধরনের যত কাজ আছে সেগুলো কিন্তু আপনারা এইটা নিয়ে প্রথমে স্টার্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনাদের যে সময় আপনাদের বড়টা প্রয়োজন হবে, ভালোটা প্রয়োজন হবে, সেই সময় আপনারা অন্যটা নিতে পারবেন। তো ভাই এরপর কোনটা দেখাবেন? আমাদের দ্বিতীয় যে প্যাকেজটা আছে, আমার দ্বিতীয় প্যাকেজটা হচ্ছে Core i5 6 জেনারেশন। এই প্যাকেজটা আমরা দিচ্ছি দ্বিতীয় প্যাকেজ হিসেবে। এই প্যাকেজটি থাকবে তৃতীয় প্যাকেজ, এটি রাইজেনের একটি প্যাকেজ। আমরা দ্বিতীয় প্যাকেজ হিসেবে Core i5 6 জেনারেশন এই প্যাকেজটি দেখাচ্ছি। আচ্ছা, RGB লাইটও লাগে? জি জি, এটা Core i5 6 জেনারেশন। Core i5 6 জেনারেশন, এটা একটু আপডেট জেনারেশন। তো এই প্যাকেজের মধ্যে আমরা Core i5 6 জেনারেশন অত্যন্ত জনপ্রিয়, একদম কম বাজেটের মধ্যে বা রিজনেবল বাজেটের মধ্যে অত্যন্ত আকর্ষণীয় একটি প্যাকেজ এবং জাতির ক্রাশ বলা হয় Core i5 6 জেনারেশন। কারণ আপনারা জানেন যে অনেকেই Core i5 6 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করতেছেন এবং ফ্রিল্যান্সিং এর জন্য বা টুকটাক গেমস এর জন্য কিন্তু এইটা কম বাজেটের মধ্যে খুব পারফেক্ট একটি প্যাকেজ। তো এই প্রসেসরও কিন্তু খোলা প্রসেসর, কারণ আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে সাধারণত প্রসেসরগুলো খোলা প্রসেসর হয়ে থাকে। তো এই প্যাকেজটির মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি খোলা প্রসেসর থাকবে Core i5 6 জেনারেশন প্রসেসর। এই প্রসেসর কিন্তু 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, যদিও প্রসেসর 1 মাস, জি জি 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, যদিও প্রসেসর নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে, খুব কম সংখ্যক প্রসেসর নষ্ট হয়। তো এই প্যাকেজের মধ্যে যে আমরা র‍্যামটি দিয়েছি, এই প্যাকেজের মধ্যে HyperX এর একটি র‍্যাম রেখেছি, HyperX Fury Kingston ব্র্যান্ডের একটি র‍্যাম থাকবে প্যাকেজের মধ্যে। DDR4 2666 মেগাহার্টজ এর এই র‍্যামটি হিটসিং সহ একটি র‍্যাম থাকবে। এই র‍্যামটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আমরা সীমিত বাজেট রাখার কারণে এখানে 8GB র‍্যাম দিয়েছি। আপনি যদি কাজ শুরু করতে চান, ফ্রিল্যান্সিং এর হোক বা আপনি টুকটাক গেমস খেলতে চান, আপনি 8GB র‍্যাম দিয়ে শুরু করতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী পরবর্তীতে কিন্তু আপনি র‍্যাম লাগিয়ে নিতে পারবেন, কারণ মাদারবোর্ডে তো আর একটি র‍্যাম স্লট থাকে না, অবশ্যই মাদারবোর্ডে 2টি র‍্যাম স্লট থাকবে, কোনো মাদারবোর্ডে 4টি র‍্যাম স্লট থাকে। তবে আমরা প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি দিয়েছি এই মাদারবোর্ডটিতে 2টি র‍্যাম স্লট থাকবে। এই মাদারবোর্ডে আপনি 2টি র‍্যাম ব্যবহার করতে পারবেন। আমরা সীমিত বাজেটের জন্য একটি র‍্যাম রেখেছি, আপনি চাইলে পরবর্তীতে র‍্যাম অ্যাড করতে পারবেন। তো এই র‍্যামে 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি, HyperX Fury Kingston ব্র্যান্ডের র‍্যামটি 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আরেকটা বিষয় জানার ছিল ভাই, আপনাদের যে এইগুলোর সাথে যে সব কম্পোনেন্ট দেয়া আছে, কেউ যদি চায় ভিউয়ার্স তারা চেঞ্জ করে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবে না? সম্পূর্ণ প্যাকেজগুলো কাস্টমাইজ করে নিতে পারবে। কাস্টমাইজ করার সুযোগ অবশ্যই রয়েছে। প্রতিটি প্যাকেজ কাস্টমার তার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে, সেই সুযোগ কাস্টমারের জন্য থাকছে। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুযোগ। আপনারা হচ্ছে গিয়ে যদি কোনো কিছু আপনাদের আরো ভালো প্রয়োজন হয় কিংবা আপনার বাজেট কম, একটু নরমাল নিলেও চলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপরে এই প্যাকেজের মধ্যে আমরা যে এসএসডি রেখেছি 256GB এসএসডি থাকবে, এটিও স্যামসাং ব্র্যান্ডের একটি এসএসডি থাকবে প্যাকেজের মধ্যে। স্যামসাং ব্র্যান্ডের এসএসডি 256GB থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আমরা সীমিত বাজেট রাখার কারণে এখানে কোনো হার্ড ডিস্ক বা এক্সট্রা কোনো স্টোরেজ রাখি নাই। আপনাদের যদি চাহিদা থাকে বা আপনাদের যদি বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু হার্ড ডিস্ক বাড়িয়ে নিতে পারবেন বা এসএসডি কে আরো আপনি 512 বা 1 টেরাবাইট আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন, সেই সুযোগ আপনার জন্য থাকবে। আমরা এই প্যাকেজের মধ্যে সীমিত বাজেটের জন্য 256GB এসএসডি রেখেছি। এই এসএসডি তে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। এই প্যাকেজের মধ্যেও কিন্তু প্রসেসর বাদে সবকিছু ইনটেক থাকবে। এই প্যাকেজের মধ্যে আমরা ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডে কিন্তু অত্যন্ত ভালো মানের একটি মাদারবোর্ড এবং অনেক সুবিধা রয়েছে। এই সুবিধা থাকার কারণে আমরা এই মাদারবোর্ডটি দিচ্ছি। এই মাদারবোর্ডটিতে M.2 NVMe স্লট থাকবে এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু HDMI পোর্ট থাকবে, 2টি RAM স্লট থাকবে এবং একটি গ্রাফিক্স স্লটও কিন্তু থাকছে। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। যদি আপনাদের মধ্যে কেউ চায় যে আমি এই মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন, তারা কিন্তু গিগাবাইট অথবা আসুসের 1 বছর ওয়ারেন্টির যে মাদারবোর্ডগুলো রয়েছে ইউজড, সেই মাদারবোর্ডগুলো
ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো আপনারা নিতে পারবেন এই মাদারবোর্ডের পরিবর্তে, সেক্ষেত্রে কোনো বাজেট বাড়বে না, এই বাজেটই থাকবে। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এভারেস্ট ব্র্যান্ডের একটি গেমিং কেসিং রেখেছি, অত্যন্ত ভালো মানের গুড লুকিং একটি কেসিং থাকবে, সামনে গ্লাস এবং সামনে কিন্তু 3টি এআরজি ফ্যান, কালার চেঞ্জিং ফ্যান। এআরজিবি মানে কালার চেঞ্জ হয়, কিছুক্ষণ পর পর কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে সামনে গ্লাস রয়েছে, সামনে 3টি আরজি ফ্যান এবং পিছনে আরেকটি আরজি ফ্যান রয়েছে। টোটাল 4টি আরজি ফ্যান কিন্তু থাকতেছে এই গেমিং কেসিংটির মধ্যে এবং দুই সাইডে কিন্তু গ্লাস থাকতেছে। উপরে জালি বা ম্যাশ রয়েছে, উপরে কিন্তু আরো 2টি ফ্যান লাগানোর সুযোগ কিন্তু থাকবে। এবং এই আকর্ষণীয় গেমিং কেসিংটির সাথে আমরা ভ্যালুটপ ব্র্যান্ডের অত্যন্ত ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, অ্যাকুরেট 250 ওয়াট। এই যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপ ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাই কিন্তু অত্যন্ত ভালো মানের। এই পাওয়ার সাপ্লাইতে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং 250 ওয়াট থাকবে অ্যাকুরেট। আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে Core i5 6th জেনারেশন দিয়ে, এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা হলেই কিন্তু Core i5 6th জেনারেশন দিয়ে এই সম্পূর্ণ সেটআপ নিতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, যেহেতু কেসিংটি একটি লাইটিং কেসিং, এই কেসিং এর সাথে আমরা কিবোর্ড মাউসের একটি কম্বো প্যাক রেখেছি। কিবোর্ড মাউস কিন্তু RGB, সম্পূর্ণ RGB লাইটিং একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক আমরা দিচ্ছি এই প্যাকেজটির সাথে, সাথে মিল রেখে। জি, কেসিং এর সাথে মিল রেখে এই প্যাকেজটি দিচ্ছি। তো এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র 17,500 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে এই যে কম্বোটা দেখালো আপনাদেরকে ভাই, সেই কম্বোটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা 17,500 টাকায় কিন্তু এই একদম পুরো পিসিটা বিল্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই এটা দিয়ে কি কি কাজ করা যাবে? এটা দিয়েও কিন্তু ফ্রিল্যান্সিং এর মিড লেভেলের যারা ফ্রিল্যান্সিং শেখা শেষ বা কাজ শেখা শেষ, এখন তারা জার্নিটা শুরু করবেন বা মার্কেট প্লেসে কাজ করতেছেন, তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে রিমোট জব যারা করেন তারা কিন্তু রিমোট জবের কাজ করতে পারেন, কোডিং এর কাজ, প্রোগ্রামিং এর কাজ, এবং আপনার ভিডিও এডিটিং এর কাজ যারা করতে চান তারাও কিন্তু Core i5 6th জেনারেশন দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। পাশাপাশি যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চান তারাও কিন্তু ফ্রি ফায়ার গেমস খেলতে পারেন আমাদের এই প্যাকেজটি নিলে। প্রায় সবকিছু করা যাবে। জি, মোটামুটি সবকিছুই করা যাবে। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের তৃতীয় একটি প্যাকেজ রয়েছে। এই প্যাকেজটি একটু ভিন্ন একটি টাইপের প্যাকেজ আমরা রেডি করেছি রাইজেন দিয়ে। জি ভাই, আর এটা আমরা এই প্যাকেজটি রেডি করেছি। এই প্যাকেজের মধ্যে আমরা Ryzen 5 5600G, এই প্রসেসর কিন্তু একদম জাতির ক্রাশ একটি প্রসেসর। বর্তমানে রাইজেনের প্রসেসরের দাম কিছুটা কম, বর্তমানে মাঝে কিন্তু প্রসেসরের দাম একটু বাড়তি ছিল, এখন প্রসেসরের দাম কিছুটা কমেছে। তো আমরা এই প্যাকেজের মধ্যে Ryzen 5 5600G প্রসেসর দিয়েছি। এই প্রসেসরে 6 কোর 12 থ্রেড থাকবে এবং 19 MB আনলক ক্যাশ কিন্তু থাকবে এই প্রসেসরের মধ্যে। তো Ryzen 5 5600G এই প্রসেসর একদম ইনটেক একটি প্রসেসর। এই প্যাকেজের মধ্যে কিন্তু সবকিছু ইনটেক থাকতেছে, রাইজেন মানে সবকিছু ইনটেক থাকবে। এই প্রসেসর 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এই প্রসেসরের একটি স্পেশালিটি হচ্ছে এই প্রসেসর কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স থাকবে, রেডিয়ন গ্রাফিক্স কিন্তু বিল্ট ইন থাকে রাইজেন। যে অনেক ক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়াও কিন্তু রাইজেনের প্রসেসর দিয়ে গেমস খেলা যায়, গেমসে ভালো পারফরম্যান্স পাওয়া যায় গ্রাফিক্স কার্ড ছাড়াও, কারণ এটার সাথে বিল্ট ইন গ্রাফিক্স থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা 8GB র্যাম দিয়েছি, HyperX ব্র্যান্ডের হিটসিং সহ 8GB র্যাম থাকবে। এই র্যামটি DDR4 2666 মেগাহার্টজ এর একটি র্যাম, হিটসিং সহ। এই র্যামটিকে অনেকে গেমিং র্যাম বলে থাকেন। তো হিটসিং সহ এই র্যামটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বাজেট বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু 16GB করে নিতে পারবে, সেই সুযোগ কিন্তু থাকতেছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যেই এসএসডি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা 256GB এসএসডি দিয়েছি স্যামসাং এর। জি, স্যামসাং এর 256GB এসএসডি থাকবে। এই এসএসডিতে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে। যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন B450M Pro Max মডেলের এই মাদারবোর্ডটি এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। এই মাদারবোর্ডটি বেশ ভালো মানের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এই মাদারবোর্ডে 2টি র্যাম স্লট রয়েছে, একটি গ্রাফিক্স স্লট থাকবে এবং এই মাদারবোর্ডে কিন্তু NVMe M.2 স্লটও কিন্তু থাকতেছে। 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটিতে। 3 বছর? জি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই মাদারবোর্ডটিতে। আচ্ছা আচ্ছা। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিয়েছি, ভ্যালুটপ ব্র্যান্ডেরই পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যে। 250 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড লাগাতে চায় সেক্ষেত্রে কিন্তু 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবে। ভ্যালুটপ ব্র্যান্ডের অ্যাকুরেট 250 ওয়াট থাকবে পাওয়ার সাপ্লাই, অত্যন্ত ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইতে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি দিয়েছি, কেসটা ভাই চমৎকার। Oppo ব্র্যান্ডের একটি হোয়াইট কেসিং দেব। অনেকে হোয়াইট কেসিং পছন্দ করেন, তাদের জন্য এই হোয়াইট কেসিংটা আমরা রেখেছি। এই কেসিংটি কিন্তু সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের একটি কেসিং। দেখেন আমি কিন্তু রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে পারছি, আপনিও চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারেন এবং চাইলে কিন্তু আপনি ফ্যান অফ করে রাখতে পারবেন বা লাইট অফ করে রাখতে পারবেন। আপনি আপনার চাহিদা অনুযায়ী লাইট অফ করে রাখতে পারবেন অথবা ফ্যান অফ করে রাখতে পারবেন, আবার যে কোনো কালার আপনি দিতে পারবেন অথবা কালারও কিন্তু অফ করে রাখতে পারবেন। মোট কথা আপনি এই রিমোটটা দিয়ে কিন্তু আপনি আপনার মন মতো করে এই কেসিংটিকে কন্ট্রোল করতে পারবেন। রিমোট কন্ট্রোল এবং সেন্সরের মাধ্যমে আপনি আপনার এই কেসিংটিকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কালার, সিঙ্গেল কালার, মাল্টি কালার, যে কোনো কালার কিন্তু দিতে পারবেন। এবং আপনি আপনার মতো করে রাতে যদি আপনার চোখে আলো বেশি লাগে তাহলে কিন্তু আপনি এই লাইট কমায়ও দিতে পারবেন এবং বন্ধও করে দিতে পারবেন, সব সুযোগ রয়েছে থাকতেছে। তো Ryzen 5 5600G এর এই সম্পূর্ণ সেটআপটির সাথেও কিন্তু আমরা এই যে কিবোর্ডটি দেখতে পাচ্ছেন, লাইটিং এর কিবোর্ডটি থাকবে, কিবোর্ড এবং মাউসের সম্পূর্ণ লাইটিং একটি কম্বো প্যাক আমরা রেখেছি এই প্যাকেজটির সাথে। তো Ryzen 5 5600G 6 কোর 12 থ্রেড এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র 31500 টাকা। মাত্র 31500 টাকায় Ryzen এর এই গেমিং সেটআপ নিতে পারবেন। আমরা এই প্যাকেজটিকে গেমিং সেটআপও বলি, কারণ Ryzen এই প্রসেসর দিয়ে আপনি সব কাজ করতে পারেন, ফ্রিল্যান্সিং, এডিটিং,
প্রফেশনাল লেভেলে যে ধরনের কাজ আছে এবং গেমিংও কিন্তু করতে পারবেন, কারণ এটি রাইজেনের একটি প্রসেসর। এই রাইজেনের সম্পূর্ণ সেটআপটি বাজেট পড়বে মাত্র 31,500 টাকা। 3টি প্যাকেজের সাথে আমরা কিন্তু কোনো মনিটর রাখি নাই। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটর নিতে পারবেন এবং প্রতিটি প্যাকেজ কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকতেছে। এবং আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিলে ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবেই এবং এর সাথে কিন্তু আপনারা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যতদিন ব্যবহার করেন ততদিন কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি থাকবে আপনাদের জন্য। আচ্ছা আচ্ছা, তো ভাই আরেকটা বিষয় জানার ছিল, অনেক কাস্টমার আছে যারা তাদের কনফিগারেশন কোনটা প্রয়োজন, কোন কেস নেবে, কোন মাদারবোর্ড, এগুলা তারা আগে থেকে বাসা থেকে ঠিক করে নিয়ে আসে, সেক্ষেত্রে সেগুলো কি আপনাদের কাছ থেকে নিতে পারবে? অবশ্যই নিতে পারবে। আমাদের কাছে যেগুলো থাকবে ইনশাআল্লাহ আমরা তার কনফিগারেশনে দিতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটু ডিফারেন্ট হতে পারে, কারণ তারা অন্য একজনের ভিডিও দেখে যদি আমার দোকানে আসে বা আমার শোরুমে আসে, সেক্ষেত্রে দেখা যায় যে ওই প্রোডাক্ট আমার কাছে নাই থাকতে পারে, এরকম হতে পারে। কারণ অনেক হাজার হাজার ব্র্যান্ডের হাজার প্রোডাক্ট রয়েছে, তো সেক্ষেত্রে ওই প্রোডাক্ট আমার কাছে নাই থাকতে পারে। হয়তো বা সে 10টা প্রোডাক্ট লিস্ট করে নিয়ে আসলে আমার কাছে 2টা বা 3টা প্রোডাক্ট নাই থাকতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো সর্বোত্তম যে তার ওই বাজেটের মধ্যে তার ওই প্রোডাক্টগুলো কালেক্ট করে দেওয়ার। মানে সচরাচর যেগুলো চলে, যেগুলো জনপ্রিয়, এগুলো তো অ্যাভেলেবেল আছে। যেগুলো জনপ্রিয় প্রোডাক্ট সেগুলো অ্যাভেলেবেল ইনশাআল্লাহ থাকবে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখলেন এই যে 3টা পিসি বিল, যারা হচ্ছে একদম বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই 3টা পিসিতেই হয়ে যাবে। যারা বিগিনার তারা এইটা দিয়ে কাজ শুরু করতে পারবেন, যারা মিড লেভেলের আছেন তাদের জন্য তো এইটা ভাই বলে দিল, এবং যারা অ্যাডভান্স লেভেলের আছেন এই যে হোয়াইট কেসিং এর যে পিসিটা আছে সেটা কিন্তু একদম চমৎকার, দারুণ লাগছে, এটা নিয়ে কাজ করতে পারেন। এটা যে শুধু হচ্ছে যে পিসিতে কাজ করবেন এ না, এছাড়াও আপনার রুমকে কিন্তু এটা এক্সট্রাভাবে আরো সৌন্দর্য বাড়িয়ে দেবে। এটার যে ARGB লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যায়, আপনি চাইলে আলো বাড়িয়ে নিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন। এছাড়া হচ্ছে যে এটা একদম অফ করেও নিতে পারেন। তো এই যে পিসি বিল সেইগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে পেয়ে যাবেন। ভাই আরেকটা বিষয় জানার ছিল, প্যাকেজ যেগুলো দেখালেন সবগুলো কিন্তু চমৎকার, আর হচ্ছে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু এগুলো একদম নিতে চাইবে, সেক্ষেত্রে তারা কিভাবে আপনার কাছ থেকে নিতে পারে? এই প্যাকেজগুলো নেওয়ার জন্য কাস্টমারকে দুইভাবে আমাদের শোরুমে আসতে হবে, বা যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, অথবা ভিডিও লিংকে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের গ্রেড প্লাস লিখে যারা গুগলে সার্চ দিবেন তারা কিন্তু আমাদের গুগলে লোকেশন পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ার মার্কেটের 2য় তলা, 123 নম্বর শপ নেম গ্রেড প্লাস। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারবেন আপনার মন মতো করে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে অথবা ভিডিওর উপর থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। এবং যেই প্যাকেজটা আপনি সিলেক্ট করবেন সেই প্যাকেজের টোটাল বাজেটের 10% বা 10% আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করলে ওই অ্যাডভান্সের উপরে ভরসা করে কিন্তু আমরা আপনার এই প্রোডাক্টটি আপনার ঠিকানায়, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটি আপনার ঠিকানায় চলে গেলে আপনি কিন্তু ওই প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন পরিশোধ করে আপনি কিন্তু প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো যারা পিসি বিল করতে চান কিংবা পিসি নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অপরচুনিটি থাকছে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।